ঠান্ডা সর্দি কাশি তো বাচ্চাদের লেগেই থাকে। আপনার সেগমেন্ট মানে হোমিওপ্যাথি সেগমেন্টে কীভাবে বাচ্চাদের প্যারেন্টসরা কেয়ার করতে পারবে যাতে ঠান্ডা সর্দি কাশি ব্যাপারটা থেকে বাচ্চাদের ভালো রাখতে পারে? বাচ্চাদের বেশি ভোগার পিছনে যে কারণগুলো থাকে তার মধ্যে একটা হচ্ছে কোল্ড অ্যালার্জি। কোল্ড অ্যালার্জি যে বাচ্চাদের আছে তাদেরকে আমরা দুটো জিনিস থেকে সবসময় সতর্ক থাকবো। তার পেটটা যেন ঠিক থাকে, এটা একটা মানে খুব ইন্টারেস্টিং জায়গা যে বাচ্চার পেট ঠিকঠাক আছে কি না, তার ডায়েটে কোনো আমি এমন কিছু মেশাচ্ছি কিনা যেখান থেকে তার ব্লটিং হচ্ছে বা কনস্টিপেশন হচ্ছে, তাহলে কিন্তু তার অ্যালার্জি লেভেল চচ্চর করে বেড়ে যাবে এবং সে বারবার আক্রান্ত হবে।